ওখানে প্রায় 6টা ফ্যান আছে। তো 6টা ফ্যানের মধ্যে আমি যেখানে বসেছিলাম শুধু আমার মাথার উপরে যে ফ্যানটা ছিল ওটাই শুধু খুলে পড়ে। বন্ধুরা সকলকে আসসালামু আলাইকুম। নেটওয়ানের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমি আনোয়ার হোসেন, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, রাখে আল্লাহ মারেকে, পাপ কারোর বাপেরও ছাড়ে না। ঠিক এমনই একজন ব্যক্তি যার ভিডিও সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল হয়ে গিয়েছে, সেই ব্যক্তি হলো মুরাদ হোসেন টাকলু। ইতিপূর্বে যে কৃতকর্ম তা আর আমাদের জানতে কারোর বাকি নেই। তিনি ইতিপূর্বে কি অঘটন ঘটিয়েছে, বিভিন্নভাবেই সামাজিক যোগাযোগের মাধ্যমে অনেক উস্কানিমূলক কথাবার্তা বলে তিনি সোশ্যাল মিডিয়াতে আলোচনা সমালোচনার মধ্যে এসেছিলেন। এই মুরাদ টাকলা এমনই কি তার কৃতকর্মের কারণেই তার পদটাও হারিয়ে ফেললেন। এমত অবস্থায় তিনি বাসায় ছিলেন। এই মুরাদ হোসেন টাকলা, তার বাসায় 5টা ফ্যান আছে। সেই মুরাদ হোসেন টাকলু যে ফ্যানটির নিচে অবস্থান করতেছিল, সেই ফ্যানটি ভেঙে পুড়ে তার টাক ফেটে চৌচির হয়ে গিয়েছে, এমনটাই জানা যাচ্ছে এই সোশ্যাল মিডিয়াতে। এই মুরাদ হোসেন টাকলুর টাক এখন ফেটে চুরে চৌচির হয়ে গিয়েছে। কথায় আছে, পাপ বাপেরও ছাড়ে না, এমন একটি কথা আমরা সবাই জানি। ঠিক এমনই এক ঘটনা ঘটে গিয়েছে ইতিমধ্যে। এই বিষয়কে কেন্দ্র করে অনেকে অনেক ধরনের বক্তব্য দিচ্ছেন, অনেকে অনেক ধরনের মন্তব্য করে যাচ্ছেন। ঠিক এমনই একটি পোস্টে, যে পোস্টে লেখা হয়েছে যে মুরাদ হোসেন টাকলুর মাথায় ফ্যান পড়ে তিনি আহত অবস্থায় আছেন। এই পোস্টে অনেক হাহা রিয়াক্ট দিচ্ছেন এবং অনেকে অনেক বাজে মন্তব্যমূলক কমেন্ট করে যাচ্ছেন এই পোস্টে। তবে এই মুরাদ হোসেন টাকলুর এখন সবাই ঘৃণা করতেছেন। এই মুরাদ হোসেন টাকলু এখন ঘৃণার পাত্র হয়ে বিবেচিত হয়েছে। এই মুরাদ হোসেন টাকলুর মাথায় ফ্যান পড়াকে, এই মুরাদ হোসেন টাকলুর মাথায় এই পাখা অর্থাৎ ফ্যান ভেঙে পড়াকে সবাই অনেকেই এটা সাধুবাদ জানাচ্ছেন এই বিষয়কে কেন্দ্র করে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে যাবেন। আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।